আচ্ছা, একটা কবিতা লিখেছিলাম প্রায় 2024-এর সেপ্টেম্বরের দিকে। কবিতাটি এমন ছিল, যে কাব্যের খোঁজ নেয়নি কেউ। আমি তখন ছোট, আমার জুতা জোড়া সেলাই করা আলপিনে। মনে পড়ে এক জামায় পার করেছি কত ঈদ। আমার বাড়ির শুকনো হাড়ির কণ্ঠস্বর পৌঁছায়নি কখনো সাহেব বাড়ির কান পর্যন্ত। মা বলেছিল, একদিন তুই অনেক বড় হবি বাবা, দেখবি এই দেশের মানুষ তোর কণ্ঠস্বর শুনবে, ভালোবাসবে, তুই অনেক সুখী হবি। আমি অনেক বড় হলাম, বড় ভালোবাসাহীন। মা আমার কণ্ঠস্বর শুনেনি আমার প্রিয়তমা কিংবা প্রিয়তম দেশ। আমি চিৎকার করেছিলাম কবিতায়, যেমন কাঁপন তুলেছিল ক্ষুধার আসনে নজরুল। জসিমউদ্দিন কেঁদে মরেছে মরা কান্নায়, আল মাহমুদ খুঁজেছে মানবতার দিশা, লালন হয়েছিল যাযাবর। একদিন দেখলাম আমাকে পোড়ানো হলো কবিতা সহ। পুড়ে যাওয়া মুখ নিয়ে আমি চিৎকার করে বলেছিলাম, আমাকে বাঁচাও, কবিতা বাঁচাও, জন্মভূমি বাঁচাও। কিন্তু ওরা আমার কণ্ঠস্বর বুঝেনি মা, বুঝেনি আমার তরুণ কণ্ঠস্বর, আমার করুণ কণ্ঠস্বর, মিছিলে মিছিলে চাপা পড়া বিদ্রোহী কণ্ঠস্বর। পরে দেখলাম ওরা আমার কণ্ঠ বাজেয়াপ্ত করলো, লাল ফিতার সংবিধানে লিখলো আমার অধিকার। ওরা আমাকে চাল দেবে, ডাল দেবে, একটি দোচালা গড়ে দেবে শুনেছিলাম। পঞ্চ অঙ্গুলি উঁচু করে ওরা ভাষণ দেয়, আমাদের হাতেই এই দেশের মানুষ নিরাপদ। আমি তখন মুখ ভরে হাসলাম মা, যেমন হেসেছিল ইংরেজ শকুন দেশভাগে, মদ্যপ টেবিলে, ক্লান্ত ডিমেনশিয়ায়। ওরা আমাকে সংবিধানে তুলে ছিঁড়ে খেয়েছিল একটি শুকনো রুটির মতন, যেমন খেয়েছিল মানচিত্র বিন্দেশিরা কোটি বছর ধরে। ওরা দিব্যি বেঁচে থেকে ভাষণ দেয়, জন্মভূমি নয়তো মৃত্যু। আমি তখনও মুখ ভরে হাসলাম মা, যেমন হেসেছিল ফিদেল কাস্ত্রো মৃত্যুর পরে কবরস্থানে। এখন আমি আর মুখ ভরে হাসি না মা। ক্ষুধার্ত চোখ, ক্ষুধার্ত মুখ, ক্ষুধার্ত বুক, ফ্যাকাশে হয়ে বেঁচে আছি অমানুষের মতো এই সমাজে। বড় অসুখী হলাম, বড় ভালোবাসাহীন মা। হঠাৎ একদিন আমি মারা গেলাম, এবং মারা গেলাম যেই দিনে আমাকে দাফন করা হলো বাংলাদেশে, যেই দেশের বুক খিদায় এখনো চৌচির, মানুষের জুতা জোড়া এখনো সেলাই করা আলপিনে। জানো